বিসমিল্লাহির রহমানির রহিম। শাপলা ডিজিটাল সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম। আসলেও আজকে আরেকটি বরাবরের মতোই নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনারা যারা সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন, সাউন্ড প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সাউন্ড বক্সের যে ক্রসওভারগুলো থাকে, ভিতরে যে সার্কিটগুলো থাকে, আসলে যারা সিনিয়র আছেন আমার চেয়ে পুরানো বা অনেক ভালো বোঝেন, তাদের জন্য আজকের ভিডিওটি না। যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে বা শুরু করছে 1 বছর বা 6 মাস বা 5 বছর, এর মধ্যে শুধু ক্রসওভার গুলা, এরকম ক্রসওভার গুলা কাইটা যাইতেছে, স্টেজ গুলা পুড়ে যাইতেছে, ক্যাপাসিটার ফুটে যাইতেছে, এরকম সমস্যার কারণে বারবার সাউন্ড বক্স খুলতে হয়, বা প্রফেশনাল কোনো সাউন্ড পাইতেছেন না, বা ভালো মিড পাইলে হাই পাইতেছেন না, হাই পাইলে লো পাইতেছেন না, এরকম বিভিন্ন রকমের সমস্যা আছে। আসলে তো মূলত আপনার এই ক্রসওভার এবং পাওয়ার এম এবং স্পিকার, এই তিনটার ওয়াট অ্যাকুরেট না থাকলে, যেমন এটায় এটা যে আউটটা দিতেছে এটার সাথে স্পিকারের সাথে পড়তেছে কিনা, বা সেটি থেকে কত ওয়াট বের হইতেছে, এরকম ভাবে সবকিছু কিন্তু আপনার মেজারমেন্ট করা আছে, বা কোনো জিনিস ছাড়া কোনো কিছু হয় না। তো সবকিছু মিলে আপনার দেখা গেছে যে ক্রসওভার এবং স্পিকার এবং সেট পাওয়ার এম এর ওয়াটগুলো অ্যাকুরেট করার চিন্তা ভাবনা করবেন। সেই দিকে আপনাদের একটু ধারণা দেওয়ার চিন্তা ভাবনা করবো। দেখা গেছে অনেক সাউন্ড সিস্টেমের দোকান করেন নতুন, ওদের এর প্রতি কোনো অভিজ্ঞতা নাই বা জানেন না। আমি যে ক্রসওভারটি হাতে নিচ্ছি এটা হলো বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি ধরলেই চলে, আসলে একটা ব্র্যান্ডের মাল। এটা হচ্ছে কিন্তু আপনার আমি আসলে মূলত অরিজিনাল মাল দিয়ে কাজ করি, অরিজিনাল ক্রসওভার বা ভালো মানের ক্রসওভার, অরিজিনাল বলতেই ভালো জিনিস, সেই ভালো জিনিসগুলো দিয়ে কাজ করার চিন্তা ভাবনা, এবং বডিতে গ্যারান্টি সহ। এবং ক্রসওভারগুলাও আমি অনেক দামি জিনিস ব্যবহার করি, যেমন স্পিকারগুলো অনেক দামি, এবং ক্রসওভার কিন্তু এটা কিন্তু স্যান্ডি কোম্পানি একটা ক্রসওভার। দেখেন এটা কি বলবো, এটার কথা, এটার পার্টসগুলা এত কোয়ালিটিফুল এবং 100% কপার। এগুলা কিন্তু অ্যালুমিনিয়ামের হয়ে থাকে, কিন্তু এগুলা 100% তামা, এবং সাউন্ড কোয়ালিটি আপনারা অ্যাকুরেট পাবেন। আসলে ব্যান্ড তো ব্যান্ড, এটার প্রতি আর কি বলবো, সিন্ডির সম্বন্ধে আর কিছু বলার নাই। শুধু ফুলনেসের জন্য পাবেন আমাদের কাছে ফুলনেস 15 বা 18তে এটা ব্যবহার করতে পারবেন। এটা পেয়ার নিচ্ছি 12,000 টাকা পেয়ার। 12,000 টাকা পেয়ার হলে মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা অরিজিনাল ক্রসওভার খুঁজছেন, যে সাউন্ড কোয়ালিটি অ্যাকুরেট পাচ্ছেন না, এই ক্রসওভার লাগাবেন 18 বা 15, ইনশাল্লাহ অ্যাকুরেট সাউন্ড পাবেন, প্রফেশনাল, এবং পড়ার কোনো ভয় নাই। এই মালগুলো আপনি অনেক লং টাইম ব্যবহার করতে পারবেন। আর এদিকে আছে আপনার ঠান্ডার পার্ট, এটাও কিন্তু স্যান্ডি কোম্পানির। এটা হলো লুপাট আলাদা করা আছে, এটা 2 পার্ট আর কি। ঠান্ডার পার্টের জন্য 2 পার্ট করা আছে। আর বিশেষ কথা হচ্ছে এই ঠান্ডার পার্টের ক্রসওভারগুলো আমরা খুঁজে পাইতেছি না। আমাদের স্যান্ডি কোম্পানি, স্যান্ডির যে ইনপুটার কাজল ভাই, উনি আমাদেরকে আইনা দিছে, হয়তো সীমিত কিছু মাল আনছে। এই মালগুলা ওনাকে অনুরোধ করব আমাদের অ্যাভেলেবল যাতে জিনিসগুলো আমরা পাই। ওনারা অরিজিনাল কমপ্লিট মাল বিক্রি করুক, সমস্যা নাই। আমরা যেহেতু বাংলাদেশে ডলার সংকট, সেই হিসাবে যদি কিছু মাল আমরা বডিগুলা বাংলাদেশে বানাইয়া বা ওনারদের মাধ্যমে আমরা স্পিকারগুলো আইনা যদি কিছু মাল বিক্রি করতে পারি, তাদের আমাদের জীবন ধন্য মনে করব ইনশাল্লাহ। যারা ইনপুটার আছেন, বড় বড় সাউন্ড সিস্টেমের যারা ইনপুট করেন, আসলে আমরা বড় কোনো ইনপুটার না, আপনাদের অনুরোধ করব আপনাদের আমাদেরকে ছোট মনে না করে বা হেলা না করে, যে আমাদের প্রতি অনুরাগ না করে আর কি, আপনারা আমাদের একটু সহযোগিতা করুন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে চাহিদাগুলো সেটা মেটাবো। ইনশাল্লাহ অরিজিনাল চায়নার মতো মাল বানিয়ে দেবো ইনশাল্লাহ, এটা কথা দিলাম। যে আমরা আসলেও আস্তে আস্তে আমরা শিখতেছি, আমরা যতই মাল তৈরি করতেছি ততই কিন্তু আমাদের ক্যাবিনেটগুলো ভালো হইতেছে। তো আপনারা অবশ্যই বাংলাদেশের সর্বোচ্চ ইম্পোর্টারদেরকে বললাম, অনেক সিনিয়র পার্সন আছেন, আপনাদেরকে অনুরোধ করে বললাম আমাদেরকে একটু সুযোগ দেন, আমাদের একটু সুযোগ দেন। লুজ স্পিকার, ক্রসওভার এবং অরিজিনাল বক্সের সাথে যে মালগুলো আসে, যত টাকায় হোক, যত টাকায় বাজেট হোক, ইনশাআল্লাহ আমরা সেই টাকা দিয়ে নিয়ে আসবো। আপনাদের ব্যবসা রেখে সীমিতভাবে আমাদের কাছে লাভ করবে, আমরা মালগুলো যাতে মার্কেটে ছাড়তে পারি সেভাবে আমাদের দিবেন, ইনশাআল্লাহ আমরা অরিজিনালের মতো কাজ করে দেবো। আর আমাদের কাজগুলো যারাই বক্সের বডির কারখানা বা বক্স বানাইতেছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই ভালো মাল তৈরি করেন। যেহেতু আমি কম দামে কোনো মাল বানাই না, কিন্তু
তারপরে অনেক চাহিদা। সেটা আমরা শুধু দুর্বল কোয়ালিটি মাল বানাই বিধায় কিন্তু আমাদের উনি বিশ্বাস করে না যে 1 মাস 2 মাস পরে সমস্যা হয়, এটা বডিতে ব্যাড সাউন্ড দেয়, এর জন্য কিন্তু মাল কিনে না। মাল কিন্তু কিনবে, কিন্তু সেটার কোয়ালিটি থাকলে অবশ্যই আমরা মোটামুটি যারা মাল বানাইতেছি ইনশাল্লাহ ভালো কোয়ালিটি মাল তৈরি করতেছি। তে আশা করব যারাই বডি তৈরি করতেছেন অবশ্যই গ্যারান্টি সহ ভালো মালগুলা দিবেন, যাতে 10 বছর 5 বছর অন্তত কিছু না হয়। তার এর জন্যই মানে তারপরে আমাদেরকে বিশ্বাস করবে যে হ্যাঁ মাল কেনা দরকার। আর ভিতরে মালগুলা আসলে 10 টাকা জিনিস পারবেন, সেটাতে 10 20 টাকার সাউন্ড পাবেন না। ভালো তেল দিবেন না, ভাজি ভালো কেমনে খাবেন? আর কথায় আছে যে ভালো টাকায় ভালো জিনিস। আপনার এই ক্রসওভারটার মূল্য কিন্তু 15,000 টাকা পেয়ার। এক পেয়ার ক্রসওভার দাম 15,000 টাকা। সেটা ভালো পার্টস দিয়ে বা ভালো ভালো কোয়ালিটি জিনিস দিয়ে কিন্তু নিতেছে। হয়তো বাজারে অ্যাভেলেবল আনলে হয়তো কিছু টাকা কম হবে, বাড়তেও পারে, ডলারের দাম আপ ডাউন করে। কিন্তু ঠান্ডা বাড়ি ক্রসওভার এটা 15,000 টাকা হলে আপাতত নিতে পারেন। এটা কমতেও পারে, বাড়তেও পারে। তো অরিজিনাল মালগুলো আমাদের কাছে পাবেন। আর কথা বাড়াবো না, আসলেও ভিডিও লং হচ্ছে। এটাও ঠান্ডার পাটির ক্রসওভার। এখানে ঠান্ডার পাটির ক্রসওভার আছে, যাদের প্রয়োজন। আসলে ঠান্ডার পাটে আপনারা আমরা বিকল্প করে চালাইতেছি অন্য ক্রসওভার দিয়ে, আসলে এগুলো ঠিক না। কিন্তু একুরেট এরকম ক্রসওভার থাকলে হাই মিড লো আলাদা করা, যেমন ডাবল হাই লাগে বা মিড লাগে সেরকম ভাবে আলাদা করা আছে। আপাতত আমার কাছে কিছু মাল আছে, আপনারা 15,000 টাকা ফের হলে নিতে পারবেন। আর এদিকে আছে 25-28 ক্রসওভার। এটা আপনারা সবাই চিনেন। এটা কিন্তু আপনারা অবশ্যই দেখে কিনবেন, আমার কাছ থেকে না নেন। এটা বাগদাদ কোম্পানি, আপনারা অবশ্যই এই বাগদাদ কোম্পানি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি মূলত 2টা কোম্পানি পাইছি, এটা হলো বাগদাদ। এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাইছি, এর জন্য এই মালটা ব্যবহার করি। যে মালগুলা টিকসই বেশি সেই মালগুলা ব্যবহার করি। আর এটা হচ্ছে অলি কোম্পানি, আপনাদেরকে ভিডিও দিচ্ছি এর আগে। এই যে অলি লেখা আছে, এই অলি কোম্পানির আপনারা দেখে কিনবেন, আমার কাছ থেকে না নিন। যেখান থেকে নেন আমার মাধ্যমে যাতে একটু উপকৃত হন। এই মালগুলো ব্যবহার করে দেখেন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবেন। অন্য অন্য ক্রসওভার এই ক্রসওভারগুলো পড়ার ভয় নাই, এবং সাউন্ড কোয়ালিটি একদম অন্য ক্রসওভার চেয়ে অনেক ভালো পাবেন। আর মনিটরের জন্য যদি ব্যবহার করতে চান তাহলে আমি 2 প্রকার ক্রসওভার দেখাই। আর এই মালগুলা যে মালগুলো ভালো সেই মালগুলো কিন্তু দেখাইলাম। আর অনেক ক্রসওভার আছে কিন্তু অনেক বাজেট কম, তারা ওই ক্রসওভারগুলো নেয়। আসলে সব মালই বিক্রি করতে হয়, কিন্তু অরিজিনাল মালগুলো আমি বেশি বিক্রি করি। এটা কিন্তু নয়েসলেস, এটা দাম কিন্তু 12,000 টাকা পেয়ার। এটা 11 স্টেন্স, এটা কিন্তু অরিজিনাল। আমার হাতে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কফি। দেখেন, আপনারা অবশ্যই অরিজিনাল এবং কফি দেখে কিনবেন। এটা কিন্তু 9,000 টাকা, এটা 12,000 টাকা। 9,000 টাকা পেয়ার, 12,000 টাকা পেয়ার। অবশ্যই আপনারা দেখে কিনবেন। এগুলো আসলে মালের ফিনিশিং এবং কোয়ালিটি দেখে কিনতে হয়। এগুলো আমাদের লেখা থাকে না 1 নাম্বার 2 নাম্বার। আর এটা হচ্ছে কমন একটা, এটা আসলে অনেক কোয়ালিটিফুল প্রফেশনাল একটা সাউন্ডের আপনার ক্রসওভার। এই মালটা জিওএল মালের সাথে থাকে, এটা একটু আপডেট হয়ে আসছে। এই মালটা অনেক হেভি, অনেক ওয়েট এবং কোয়ালিটিফুল। যারা স্টেজ প্রোগ্রাম করেন বা এই ভয়েস ভালো লাগে, হ্যাঁ, লাউডের দরকার, তারা এই ক্রসওভারটা ব্যবহার করবেন। আসলেও যতটুকু আইডিয়া দিতেছি, যতটুকু আমি জানি বা যেহেতু মাল ফিটিং করি সেই হিসাবে দিতেছি, অত ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে যে মালের যে রেজাল্ট আমি এই পর্যন্ত পাইছি 10 বছরের মধ্যে, সেটাই দিতেছি। কিন্তু আমার চেয়ে অনেক সিনিয়র পার্সন আছেন। আসলে নতুন ব্যবসায়ী যারা বা নতুন সাউন্ড সিস্টেমের দোকান করবেন, আমার দ্বারাতে একটু উপকৃত হন এই ভিডিওর মাধ্যমে, তাতেই আমি আমার জীবন ধন্য মনে করবো। যেহেতু আমার মাধ্যমে আপনারা উপকৃত হন, এটা আমি চাই। এটা আমার কাছে না নেন, যে কোনো আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আসলে অনেক প্রকার ক্রসওভার আছে বাজারে, বিভিন্নভাবে আপনারা এই মালগুলো আমি যে আইটেমগুলো দেখাইলাম, একটা দেখাইছি স্যান্ডি, এর আগে আউজা দেখাইছি। আউজা আমি মোটরে ভরে দিছি। আসলে ওই আউজা ই ক্রসওভার আসতেছে সামনে। আহুজা বা স্যান্ডি বা ভুয়ে বা আরসিএফ অরিজিনাল, এরকম করে আপনারা অরিজিনাল ক্রসওভারগুলো ব্যবহার করবেন। আর বারবার আপনাদের বক্স খুলতে হবে না। সাউন্ড বক্স দেখা গেছে একটা ক্রসওভারের জন্য আপনার সম্পূর্ণ সাউন্ড বক্স খুলে তারপর ক্রসওভার রিপেয়ারিং করে লাগাইতে হয়। তো 4 হাইগুলো ভালো ব্যবহার করবেন, ক্রসওভার ভালো ব্যবহার করবেন, স্পিকার ভালো ব্যবহার করবেন, ইনশাল্লাহ 2 4 5 বছরের মধ্যে আপনার বক্স খুলতে হবে না। এতটুকুই। আর আমাদের এখানে সর্বশেষ বলি, এখানে ডেল্টা সেট, এটা আমি আবারও বলছি, আমাদের এখানে সাউন্ড বক্সের সাথে প্যাকেজ নিতে পারবেন। আপনার মিক্সার লাগে মিক্সার পাবেন, এবং সাউন্ড বক্স এবং মিক্সার সেট A to Z
আপনার সাউন্ড আইটেমের যত কিছু লাগে আমাকে ফোন দিয়ে বললে আমি আপনাদেরকে দিতে পারবো। আর আমার এখান থেকে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ মাল নিতে পারবেন। আপনি কিছু টাকা বায়না করলে আমরা সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকি। আর এই মিক্সারটা 30,000, এই সেটটা অরিজিনাল 52,000, এটা চায়নার মধ্যে আর কি এটা 42,000। আর অনেক কোয়ালিটি মাল আছে, আপনারা ফোনে নিতে পারেন। আর ফ্রি করে আপনাদের যদি কোনো মাল লাগে বলতে হবে। আর আমাদের পিছনে গোডাউন নেওয়া আছে, আসলে সব মাল ইয়ে দেওয়া সম্ভব না। এদিকে বিভিন্ন প্রকার স্পিকার আছে, 21 ইঞ্চি 6 ইঞ্চি কয়েল, এরকম মানে সব আইটেম আছে আর কি। আর ভিডিও লং করছি না, আর যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন কষ্ট করে তাদেরকে সেলর জানাই। আর যারা প্রবাসে থাকেন, রেমিটেন্স যোদ্ধা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাস্তাঘাট দেখে চলবেন। আর সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।